ল ব্যারেট রেজিস্টার্ড আইনি প্রতিষ্ঠান। আমরা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জেলা কোর্ট, ক্রেতা সুরক্ষা আদালত এবং ভারতবর্ষের প্রভৃতি কোর্টে যে কোনো আইনি সমস্যায় আপনাদের পাশে আমরা সর্বদা। ল ব্যারেট ল ফার্মের তরফ থেকে আজকে যে ভিডিওটা দেখানো হবে সেটা খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও, তাই জন্য অনুরোধ করা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। স্কিপ করলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। আর এই সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে আপনাদের স্ক্রিনে দেখতে কিংবা অন্যান্য সংক্রান্ত ভিডিও জানার জন্য আমাদের কমেন্টস বক্সে কমেন্ট করুন। আর এই সংক্রান্ত যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেগুলো 0337960359, 9831149393, 7003431764, 6289768070, কিংবা ইমেল যেটা রয়েছে lawbarrett007lawfarm@gmail.com সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা অফিসেও ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। নমস্কার, ল ব্যারেট ল ফার্মের তরফ থেকে আজকে যে ভিডিওটা আপনাদের সামনে করা হচ্ছে সেটা খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও আর ইনফরমেটিভ ভিডিও। কারণ হচ্ছে এটা আপনাদের সবারই লাগবে, তো পুরো ভিডিওটা আপনাদের জন্যই করা হচ্ছে। হঠাৎ আমরা একটা নিউজ পেলাম রেলের তরফে, সেই নিউজটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আপনারা তো অনেকেই যাতায়াত করেন ট্রেনে, তো কিছু ট্রেনে সমস্যা হবে একটা কারণের জন্য, তো সেই বিষয়ে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনাদের জন্যই আজকে যে ভিডিওটা করা হচ্ছে আপনাদের সুবিধার জন্য, সেটা হচ্ছে G20 সাবমিট। G20 সামিটের কারণে 300টিরই বেশি ট্রেন বাতিল করলো ভারতীয় রেলওয়ে। সেই বিষয়ে একটা তালিকাও দেওয়া হচ্ছে এবং এই বিষয়েই আলোচনা। ভারতীয় রেলওয়ে তার উত্তর রেলওয়ে শাখায় 207টি ট্রেন বাতিল করার কথা জানিয়েছে এবং 15টি ট্রেন বন্ধ করা হয়েছে ও 6টি ট্রেনকে ডাইভার্ট করা হয়েছে। সূত্রের খবর অনুসারে সম্প্রতি উত্তর রেলওয়ে 300টিরও বেশি ট্রেনের এই তালিকায় প্রকাশ করেছে, যে ট্রেনগুলির পরিষেবা 9 এবং 10ই সেপ্টেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হতে চলা G20 শীর্ষ সম্মেলনের কারণে প্রভাবিত হবে, অর্থাৎ ট্রেনগুলির সার্ভিস বন্ধ করা হবে। নিরাপত্তা ব্যবস্থার জন্য জারি করা পরামর্শের পরিপ্রেক্ষিতে এই ট্রেনগুলি বাতিল করা হয়েছে বা বাতিল করা হবে। 8 এবং 11 সেপ্টেম্বরের মধ্যে এই ট্রেনগুলি অস্থায়ীভাবে অন্যান্য রুট বা স্টেশনে ঘুরিয়ে দেওয়া হবে, একটি অফিসিয়াল বিবৃতিতে বলা হয়েছে এই খবর। উত্তর রেলওয়ের মতে মোট 207টি ট্রেনের পরিষেবা এই দিনগুলিতে বন্ধ করা হয়েছে এবং 15টি ট্রেনের টার্মিনাল পরিবর্তন করা হয়েছে এবং 6টি ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে। ভারতীয় রেলওয়ে এই বাতিল হওয়া মোট 300টি ট্রেনের তালিকাটি তার অফিসিয়াল টুইটার পেজে পোস্ট করেছে। এখানে সেই তালিকাটা নিয়ে আলোচনা করা হচ্ছে। এছাড়াও জম্মু তাওয়াই নয়াদিল্লি রাজধানী, তেজস রাজধানী, হজরত নিজামুদ্দিন এবং বারাণসী দিল্লির তেজস রাজধানী সহ মোট 70টি ট্রেনকে যাত্রীদের অস্বস্তি কমানোর জন্য অতিরিক্ত স্টপেজ স্টেশন দেওয়ার অর্ডার দেওয়া হয়েছে রেলওয়ে সরকারের পক্ষ থেকে। বিবৃতিতে এও বলা হয়েছে 36টি ট্রেনের শুরুর এবং শেষের স্টেশনগুলির পরিবর্তনও করা হয়েছে এবং এই G20 শীর্ষ সম্মেলনের সময় 3টি ট্রেন দিল্লির কিষানগঞ্জে থামবে না। যারা এই দিনগুলিতে তাদের ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের কোনো রকম অসুবিধা এড়াতে ট্রেনের সময় এবং রুটগুলি আগে থেকে চেক করে নেওয়ার পরামর্শ দিচ্ছে রেলওয়ে। রেলের একজন আধিকারিক বলেছেন এই খবরটা। G20 সম্মেলনের জন্য সেজে উঠেছে রাজধানী। বিশ্বের একাধিক দেশের রাষ্ট্রনেতাদের নিয়ে সম্মেলনের নিরাপত্তা ব্যবস্থায় কোনো খামতি রাখতে চাইছে না ভারত। এই পরিস্থিতিতে ট্রেন নিয়েও বিশেষ পদক্ষেপ নেওয়া হয়। প্রায় 200টি ট্রেন বাতিল নয়তো অন্য পথে ঘুরিয়ে দেওয়া হবে, এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে উত্তর রেলের তরফে। 8 থেকে 11 সেপ্টেম্বর দিল্লির জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে শনিবার এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। শিডিউল অনুযায়ী 9 সেপ্টেম্বর 90টিরও বেশি ট্রেন বাতিল করা হয়েছে। 10ই সেপ্টেম্বর বাতিল করা হবে 100টিরও বেশি প্যাসেঞ্জার ট্রেন। এর মধ্যে অধিকাংশ ট্রেনই চলে দিল্লি থেকে দক্ষিণ হরিয়ানার সোনিপত, পানিপত, রোহতাক, রেওয়ারি ও পালওয়ার রুটে। এছাড়া 11ই সেপ্টেম্বর বাতিল থাকবে
দিল্লি রিওয়ারি এক্সপ্রেস স্পেশাল ও রিওয়ারি দিল্লি এক্সপ্রেস স্পেশাল ট্রেন। প্রসঙ্গত 9 ও 10ই সেপ্টেম্বর দিল্লিতে G20 সম্মেলনের আয়োজন করেছে ভারত। সেই উপলক্ষে বহু রাষ্ট্রনেতা মেগা ইভেন্টে যোগ দিতে সামিল হবেন, তাই সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হচ্ছে। G20 সদস্য দেশ ছাড়াও প্রতিটি দেশের তরফেও প্রতিনিধি হাজির থাকবেন বলে আশা করা হচ্ছে। G20 গ্রুপে থাকা দেশগুলি হল আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, ব্রাজিল, কানাডা, চীন, ফ্রান্স, জার্মান, ভারত, ইন্দোনেশিয়া, ইতালি, জাপান, দক্ষিণ কোরিয়া, মেক্সিকো, রাশিয়া, সৌদি আরব, দক্ষিণ আফ্রিকা, তুরস্ক, আমেরিকা, ইংল্যান্ড এবং ইউরোপীয় ইউনিয়ন। G20 সম্মেলনের জন্য বিভিন্ন ধরনের ট্রাফিক নিয়ন্ত্রণ থাকবে আকাশপথেও। সূত্রের খবর থেকে জানা যাচ্ছে, তার জন্য ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর যাতায়াত মিলিয়ে 8 থেকে 10 সেপ্টেম্বরের মধ্যে অন্তত 160টি ঘরোয়া উড়ান মানে ডোমেস্টিক ফ্লাইট ক্যান্সেল বাতিল করা হয়েছে। IGI বিমানবন্দরের মানে দিল্লি ইন্টারন্যাশনাল বিমানবন্দরের পরিচালনার দায়িত্বে থাকা দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট লিমিটেড জানিয়েছে, 8 থেকে 10 সেপ্টেম্বরের মধ্যে 80টি IGI গামী বিমান এবং 80টি IGI থেকে ফেরার বিমান বাতিল করার জন্য তাদের কাছে অনুরোধ জানিয়েছে বিভিন্ন উড়ান সংস্থা। তবে বিমানের পার্কিং স্পেসের অভাবের জন্য এই বাতিলের আর্জি জানানো হয়েছে এমন নয়। সঙ্গে দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট লিমিটেডের তরফে এও জানানো হয়, ওই সময়ে আন্তর্জাতিক বিমান চলাচলে কোনো পরিবর্তন হবে না। তাদের বিবৃতিতে জানানো হয়, ভারত যে G20 শীর্ষ বৈঠকের আয়োজক দেশের ভূমিকা পালন করছে, এতে আমরা যার পরনে গর্বিত। তবে উড়ান বাতিল নিয়ে যে খবর রয়েছে তার সঙ্গে পার্কিং স্পেসের অভাবের কোনো যোগ নেই। ইতিমধ্যে প্রয়োজনীয় পার্কিংয়ের ব্যবস্থাও করা হয়েছে। রাজধানী দিল্লিতে আয়োজিত আসন G20 শিখর সম্মেলনের দরুন 300টিরও বেশি ট্রেন চলাচলে বিঘ্ন ঘটবে। যেসব ট্রেন চলাচলে সমস্যা তৈরি হবে সেগুলির তালিকা উত্তর রেলের তরফে এক টুইট হ্যান্ডেলের মাধ্যমে শেয়ার করা হয়েছে। এই ট্রেনগুলির মধ্যে ইন্টারসিটি ও এক্সপ্রেস ট্রেনও অন্তর্ভুক্ত রয়েছে। উত্তর রেলওয়ে এক্সের মাধ্যমে পোস্ট করা জানিয়েছে, 9 থেকে 10 সেপ্টেম্বর দিল্লিতে আয়োজিত G20 শীর্ষ সম্মেলনের জন্যই ট্রেন পরিচালনা প্রভাবিত হবে। উত্তর রেলের এক আধিকারিক জানিয়েছে, নিরাপত্তা ব্যবস্থার জন্য এই ট্রেনগুলি 8 থেকে 11 সেপ্টেম্বরের মধ্যে বাতিল করা হয়েছে। নিরাপত্তার কথা মাথায় রেখে এই ট্রেনগুলির গন্তব্য পরিবর্তন করা হয়েছে। যাত্রীদের অসুবিধা কমাতে জম্মু তাওয়াই নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, তেজস রাজধানী, হজরত নিজামুদ্দিন এক্সপ্রেস, বারাণসী নিউ দিল্লি এক্সপ্রেস সহ 70টি ট্রেনের থামার জন্য অতিরিক্ত স্টেশন নির্ধারণ করা হয়েছে। 36টি ট্রেনের প্রস্থান এবং গন্তব্য স্টেশন পরিবর্তন করা হয়েছে। রেলের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, G20 সম্মেলনের সময় দিল্লির কিষানগঞ্জ রেলওয়ে স্টেশনে 3টি ট্রেন থামবে না। তো আমাদের স্ক্রিনে এই ট্রেনের তালিকাটি দেওয়া রয়েছে, আপনারা এটা দেখে নিতে পারেন। আর এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে কি অন্য বিষয়ে বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ। থ্যাংকিং ইউ অল। বারেটের তরফ থেকে আজ যে ভিডিওটা দেখানো হলো সেটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং প্রচুর শেয়ার করুন যাতে করে অন্যান্যরাও দেখে উপকৃত হয়। এই সংক্রান্ত আরও যদি ভিডিও দেখতে চান কিংবা ইনফরমেটিভ ভিডিও কিংবা লিগাল অ্যাওয়ারনেসের উপর যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যদি অন্যান্য বিষয় জানার থাকে কিংবা এই বিষয়ে জানার থাকে কিছু তাহলে কমেন্টস বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।